ভাই ভাই আমি অল্প বিপদে পড়ে গেছি, অল্প দাঁড়ান। বিপদে পড়ছেন বোন, আমি এখনই দাঁড়াইছি। ভাই আমার মা খুব অসুস্থ, আর ওই পাহাড়ের উপরে আমার বাড়ি, উঠতে পারছি না। বোন তুমি কোনো চিন্তাই করো না, এখনই তোমার পাহাড়ের উপরে উঠিয়ে দিতাছি। তারপরে ছেলেটা পাহাড়ের উপরে উঠে কঠিন যাত্রা শুরু করে দেয়। আর মেয়েটির মা খুব অসুস্থ, আর যেভাবে হোক আমার পাহাড়ের উপরে উঠে দিতেই হবে। আর যেভাবে হোক পাহাড়ে বড় বড় পাহাড়ের উপরে উঠতে লাগে। আর ছেলেটির মানবতা দেখে ভিডিওর মধ্যে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তারপর বন্ধু ওই ছেলেটি পাহাড়ের উপরে উঠে মেয়েটির বাড়িতে দিয়ে আসে।